হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান নিয়ে আসলাম 2023 এন্ড 2022। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখানো চান তারা আমাদের সময় শিখানো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার তো থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ। প্রত্যেকটা নাম্বারে যে স্ক্রিন দেওয়া আছে সেগুলো প্রত্যেকটা নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ আছে। তো যারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারবেন, গুগল ম্যাপে দেখে আপনারা চলে আসতে পারেন। তো আজকে আপনাদের রাজা বাসাদের সিলিং ফ্যান দেখেন, রাজকীয় আর লাক্সারি 5 পাকার মধ্যে, ডিজাইনের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 5 পাকা। দেখেন অফ হোয়াইট কালার, গোল্ডেন কালার। তো প্রত্যেকটা পাখা খুবই চমৎকার, ডাবল বেয়ারিংয়ের মোটর। ডাবল বেয়ারিংয়ের মধ্যে দেখেন পাখাটা কতটা চমৎকার। যেমন অফ হোয়াইটের মধ্যে দেখেন বেশ, দেখেন 5টা পাখার মধ্যে দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান। যখন 5টা পাখা আপনি ইউজ করবেন সেক্ষেত্রে দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগবে। দেখেন দেখতে কতটা সুন্দর, আর কারো কাজের জন্য কিন্তু সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান লাগবে। এটা হচ্ছে 2022-এর মডেল। দেখেন ভিউয়ার্স, এটার মডেল নাম্বার হচ্ছে ডিজার। আমি সব কিছু ডিটেল আপনাদের কার্টুনটাতে প্যাকে দেখবো। অ্যান্ড এটার কালারটা দেখেন, একটা জিনিস দেখবেন যে এটার কতটা চমৎকার একটা ফ্যান। দেখেন ভিউয়ার্স, যে গোল্ডেনের যে কাজটা আছে, যে কাজটা কতটা চমৎকার একটা দেখেন। আর ফুললি মেটাল বডি। অন্যান্য বডিতে আপনার করবেন যে দেখতে যে প্লাস্টিক বডি লাগে, বা প্রত্যেকটা মেটাল। আর ফুল পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়ামের পাকার কারণে কিন্তু আপনার বাতাসটা স্মুথ, ঠান্ডা পাবেন। আমি একটা কথা বলবো, এসির চেয়েও ঠান্ডা বাতাস পাবেন 365 RPM এর সিলিং ফ্যান। আর ফুল পাকাটা আপনি অ্যালুমিনিয়াম দেখেন। আর অ্যালুমিনিয়ামের পাকা দেখেন, কারণ এই যে বাঁকা সাইডটা যেটা আছে দেখেন কতটা চমৎকার। যখন 5টা পাকা লাগাবেন খুবই চমৎকার। আর পাখাটা দেখেন কতটা মোটা পাখা। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পাখাটা মোটা। আর 4টা ক্যানাপি দেওয়া আছে, যেটা অনেক সময় অনেকে বলে 2 নাটের মধ্যে ফ্যান থাকে, এটা 4টা নাট থাকবে। 4টা নাটের মধ্যে দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2022-এর। আর এটা হচ্ছে 2022-এর। এটা হচ্ছে আপনার অনেকে গোল্ড কালার বলে, অনেকে আপনার হচ্ছে অফ হোয়াইটের যে কালারটা দেখালাম এটা হচ্ছে এটা। আর এটা অ্যাশ গোল্ড। এটা হচ্ছে অ্যাশ গোল্ডের মধ্যে খুবই চমৎকার একটা। এটা দেখেন, এটার ক্যানাপির ডিজাইনের সাথে কিন্তু এই ডিজাইনটা মিলে না। তো এটাও দেখতে খুবই চমৎকার। এটা হচ্ছে 2022-এর মধ্যে। দেখেন কতটা চমৎকার একটা ফ্যান। এটা হচ্ছে পাক কোম্পানি। এটা হচ্ছে পাক কোম্পানি। এই যে দেখেন কতটা চমৎকার। দেখেন ভিউয়ার্স, আর সবচেয়ে বড় কথা, এটার সামনে যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। 2022-এর মধ্যে ডিজাইন। তারপর হচ্ছে আপনি যে এটার যে সাইডের যে কালারটা দেখেন, আমি একটা জিনিস আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এই যে সাইডের যে গোল্ডেনের যে সাইডগুলোর যে কালারটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার একটা ফ্যান। আর ঘুরলে কি বলবো আপনার, মানে রাজকীয় সিলিং ফ্যান হবে 5 পাকার মধ্যে, খুবই চমৎকার। আর ফুললি মেটাল। এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, যে আপনার যে অ্যাশ গোল্ড যেটাকে বলা হয়, এটার মধ্যে কিন্তু সবচেয়ে ব্ল্যাকের মধ্যে অ্যাশ গোল্ড কালার। এটা হচ্ছে 2022-এর। তো 2023-এর মধ্যে রাজকীয় গোল্ডেনের বাহার সিলিং ফ্যান, সবচেয়ে আলোকিত প্রোডাক্ট ডিজার মডেল। তো ডিজার মধ্যে দেখেন একটা জিনিস, এটার মধ্যে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক, খুবই চমৎকার একটা ফ্যান 2023-এর মধ্যে। দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হাতের যে কাজটা আছে, দেখেন কাজটা কিন্তু খুবই চমৎকার। আর ফুললি মেটাল পাখাটা ফুল পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা। দেখেন অ্যালুমিনিয়ামের পাখার কারণে কিন্তু বাতাসটা আপনি এসির চেয়েও ঠান্ডা বাতাস পাবেন। আর 365 RPM এর সিলিং ফ্যান। এটা নাটগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন 4টা নাট। অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু পাখাটা থাকে 2 নাটের মধ্যে। আর এটা সবচেয়ে হেভি, মানে কি সবচেয়ে হেভি মডেলের মধ্যে হচ্ছে ডিজার মডেল। এটা হচ্ছে পাক পাঞ্জাবের সুপার। এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে শুধু পাক। আর এটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার। এটা হচ্ছে ডিজার মডেল, এটা হচ্ছে বেজিস্টেড মডেল, এটা হচ্ছে ডিজার মডেল। তো 3 কালারের মধ্যে 2023-এর মধ্যে রাজকীয় আলোকিত মডেল আছে গোল্ডেনের বাহার সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। তো এর মধ্যে কিন্তু আপনার পাকিস্তানের যে ডেজার মডেলের যেটা ভাইরাল প্রোডাক্ট বলা হচ্ছে, এটা ডেজার মডেল গোল্ডেনের মধ্যে ব্ল্যাক। তারপরে যেটা পাক ম্যাজিস্ট্রেট কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন ডিজার অফ হোয়াইটের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা ফ্যান হচ্ছে আপনার ডাবল বেয়ারিংয়ের মোটর। এই যে দেখেন আপনার ডাবল বেয়ারিংয়ের মোটর, পিওর কপার। আর সবচেয়ে হেভি মোটর যেটাকে বলে পাক পাঞ্জাব ডেজার মডেলটা হচ্ছে সবচেয়ে, আর মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার খোদাই করা পাবেন। অ্যান্ড 100% কপার ওয়েট গ্যারান্টি, যেটা আপনার বডিতে থাকবে, বক্সে থাকবে, বডিতে থাকবে। এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনার যাচাই বাছাই করে নেবেন। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট ডাবল বেয়ারিং আছে কিনা সেটা অবশ্যই লেখা দেখে নেবেন। সাইজ হচ্ছে আপনার 56 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, 2টা কালার ডেজারের মধ্যে, যেটা অফ হোয়াইট আর হচ্ছে গোল্ডেনের, যেটা 2023-এর রাজকীয় সিলিং ফ্যান। আর এটা 56 ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, ফুললি 56।
তো গোল্ডেনের যে বাহার যেটা হচ্ছে 2023-এর, তারপর 2022-এর ব্ল্যাকের মধ্যে ইয়ে কালার, আর অফ হোয়াইটের মধ্যে 2022। আর এটা অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা অরিজিনাল কীভাবে চিনবেন, কেমনি কী সব আমি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, কোনো স্টিকার থাকবে না কিন্তু। তারপর পিওর কপার খোদাই করা, তারপর হচ্ছে 2022, এদের 2022। তারপরে সবচেয়ে বড় কথা, এখন বর্তমানে হচ্ছে আপনার 100% কপার উড গ্যারান্টি মেড ইন পাকিস্তান। এখন বক্সেও কিন্তু আপনার থাকবে 100% কপার উড গ্যারান্টি মেড ইন পাকিস্তান। তো এখন অন্যান্য অনেকে বলে যে সুনীল ভাই খালি বক্সে লেখা থাকে, বডিতে লেখা নেই। তো প্রত্যেকটা পাকিস্তানি অরিজিনাল ফ্যানের মধ্যে দেখবেন 100% কপার উড গ্যারান্টি। এই যে বডিতে 100% কপার গ্যারান্টি, বক্সে যা থাকবে সেম বডিতে থাকবে। তো প্রত্যেকটা এটা হচ্ছে ডিজার মডেল, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ডিজার মডেলটা দেখেন কতটা রাজকীয়। প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি খোদাই করে পাবেন। তারপর এটা হচ্ছে পাকের, এটা পাক ম্যাজিস্ট্রেট মডেলের হচ্ছে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে 2022, এই যে 2000, এই যে পাক ফ্যান দেখেন খোদাই করা লেখা আছে। এই যে পাক খোদাই করা, কোনো স্টিকার না। তারপর 2022, এই যে তারপরে একটা যে 99% কপার, এই যে দেখেন 99% খোদাই করে লেখা আছে। তো এটাও 5 পাকার মধ্যে গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান, রাজকীয় 5 পাকার মধ্যে, মানে 2022-এর রাজকীয় সিলিং ফ্যান। আর সবচেয়ে গোল্ডেনের বাহার 2000 ভাইরাল, যেটাকে বলা হয় 2023-এর ভাইরাল প্রোডাক্ট ডেজার মডেল গোল্ডেন কালার। আর অরিজিনালটা কীভাবে চিনবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওর কপার, এই যে কপারকে খোদাই করা, তারপর হচ্ছে মেড ইন পাকিস্তান খোদাই করা। তারপর হচ্ছে 2023-এর মধ্যে যে রাজকীয় সিলিং ফ্যান, 2023-এ খুবই চমৎকার একটা ফ্যান, দেখতে খুবই রাজা বাদশা সিলিং ফ্যান। আর বাতাসগুলো পাবেন আপনি এসির চেয়েও ঠান্ডা বাতাস, 365 আরপিএম। তো 365 আরপিএম আমি মুখে বললে তো হবে না, সেই জিনিসটা বিশ্বাস করার জন্য আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি যে কত আরপিএম, কত কি ওয়াট কত, আমি ডিটেলটা আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন, এই যে দেখেন 95 ওয়াট, তারপর হচ্ছে এয়ার ডেলিভারি হচ্ছে 325, আর যেটা হাই স্পিড হচ্ছে 365 আরপিএম এর সিলিং ফ্যান। এটা মডেল নাম হচ্ছে ডেজার পাক পাঞ্জাব সুপার 100% কপার মেড ইন পাকিস্তান। প্রত্যেকটা বডির মধ্যে মেড ইন পাকিস্তান অবশ্যই খোদাই করে দেখবে, অ্যান্ড 100% কপার উড গ্যারান্টি, 100% কপার, প্রত্যেকটা বডির মধ্যে লেখা থাকবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আর একটা জিনিস সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল কীভাবে চিনবেন সেটা কিন্তু ওকে খোলামেলাভাবে দেখাই দিচ্ছি। পাকা কিসের সেটাও দেখাই দিচ্ছি, ফুল অ্যালুমিনিয়াম পাকা, যেই পাকাতে 50 বছরও পানির নিচে রাখলে আপনার জং ধরবে না। তো এটার সাথে আবার ওয়ারেন্টির বিষয়টা বলি, এটার ওয়ারেন্টি কত বছর চান? অরিজিনাল পাকিস্তানি ফ্যান 100% কপার মোটর গ্যারান্টি, কত বছর ওয়ারেন্টি চান? 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে, 20 বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করতে 20 বছর। আমার থেকে নেন আর যার থেকে নেন, দুইটা জিনিস যাচাই করবেন, এক বডিতে 100% কপার উড গ্যারান্টি আছে কিনা, 2 ওয়ারেন্টি কার্ড আছে কিনা। এই দুইটা জিনিস অবশ্যই আপনার যাচাই বাছাই করে নেবেন। সাথে অরিজিনাল পাক পাঞ্জাবের রেগুলেটর, দেখে পাক পাঞ্জাবের যে রেগুলেটর দেখেন, পাক পাঞ্জাবের ফুল রেগুলেটর দেখেন ভিউয়ার্স, এই যে পাক পাঞ্জাবের যে রেগুলেটর দেখেন, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাবের রেগুলেটর। তো এবারে অরিজিনাল কীভাবে চিনবেন, ওয়ারেন্টি কত বছর, রেগুলেটর কি সাথে আছে কিনা, সব কিন্তু আমি দেখে দিলাম। তো এখন একটা প্রাইস দেবো, ধামাকা প্রাইস। তো ধামাকা প্রাইসটা থাকবে আপনার 7 দিনের জন্য। 7 দিনের জন্য যে ধামাকা প্রাইসটা থাকবে, ডেজার যে মডেলটা, এটা হচ্ছে 2022-এর ডেজার মডেল, এটা হচ্ছে আপনার 2023-এর ডেজার মডেল। তো এটার দাম পড়বে ধামাকা 7 দিনের জন্য 15,500 টাকা। 15,500 টাকা। এটাও পড়বে গোল্ডেন কালারটাও 15,500 টাকা। তো 15,500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ডেজার মডেল 2023-2022। আর যেটা শুধু পাক কোম্পানি, যেটা এক নামে চিনে যে পাক কোম্পানি, সেটা পাবেন আপনার 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন পাক কোম্পানি এটা। আর এগুলো দুইটাই পাবেন আপনার 15,500 টাকা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। তো আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, এটা পাকিস্তানি অরিজিনাল কীভাবে চিনবেন, প্রাইস কীভাবে বলে দিলাম। আর যারা আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের 64টা জেলায় মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই আগে কিছু পেমেন্ট করতে 500 থেকে 1,000 টাকা।
আর বাকি টাকা যে কোনো কুরিয়াতে দিলে হবে, সুন্দরবন এসে বলে যে কোনো কুরিয়াতে আপনি দিলে হবে। তো আর যারা ঢাকার মধ্যে নিতে চান তারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নেবেন, আমাদের কোনো পেমেন্ট করতে হবে না, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।